হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল বিউটি উইথ টুইঙ্কা। কেমন আছো সবাই? এই ভিডিওতে আমরা একটা একদম অন্যরকম প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, যাকে বলে উইচ হেজেল। তো উইচ হেজেল কী, কীভাবে এটা ব্যবহার করা হয়, এর উপকারিতা কী, এই সমস্ত জিনিস সম্পর্কে ডিটেলসে যদি জানতে চাও তাহলে প্লিজ আমার ভিডিওটা মন দিয়ে শেষ পর্যন্ত দেখো। চলো প্রথমে জেনে নেওয়া যাক উইচ হেজেল কি। উইচ হেজেল হলো উত্তর আমেরিকা থেকে প্রাপ্ত একটা ঝোপজাতীয় উদ্ভিদ, যার গাছের পাতা, গাছের ছাল, ডাল প্রভৃতি বিভিন্ন পার্টস যেগুলো আছে সেগুলো কিন্তু ব্যবহার করা হয় নানা ধরনের ওষুধ তৈরি করতে। তবে এমন নয় যে শুধুমাত্র ওষুধই তৈরি হয়, স্কিন কেয়ারের ক্ষেত্রেও কিন্তু এটা বেশ উপকারী। স্কিন কেয়ারের ক্ষেত্রে কেমনভাবে ব্যবহার করা হয়, মূলত যে পার্টসগুলো আছে গাছের সেগুলোকে নিয়ে জলের মধ্যে দিয়ে ফুটিয়ে যে ডিস্টিলড ওয়াটারটা আসে সেই জলটা আমরা আমাদের স্কিনে ব্যবহার করি। ছেলে মেয়ে সবাই এটা আমরা ব্যবহার করতে পারি। তো চলো দেখা যাক এর কী কী আরও গুণাবলী আছে। তো প্রথম যে গুণটা যে কারণে আমি কিনেছিলাম সেটা হলো যে আমার প্রচণ্ড ঘাম হয়, এক্সেসিভ সোয়েটিং হয়, মানে এসিতে গেলেও হয়তো মেবি আমি ঘামবো। তো সেই জন্য আমি এমন একটা প্রোডাক্ট ইন্টারনেটে সার্চ করছিলাম যেটা আমার ঘামটাকে একটুখানি কন্ট্রোল করবে। তো তখন আমি খুঁজতে খুঁজতে দেখলাম উইচ হেজেল নাকি এই জিনিসটা করে। তো আমি একটা উইচ হেজেলের বোতল কিনলাম। তো কিনে আমি ইউজ করে দেখলাম যে সত্যি এটা মানে অনেকক্ষণের জন্য না হলেও কিছুক্ষণের জন্য এটা আমার স্কিনটাকে সিবাম কন্ট্রোলে অনেকটা হেল্প করছে। আসলে কি জানো, উইচ হেজেলের মধ্যে একটা এমন গুণ আছে যেটা আমাদের স্কিনের যেই পোর্সগুলো হয় বা যাকে আমরা বাংলায় লোমকূপ বলি, সেগুলোকে না অনেকটা ছোট করতে বা শ্রিঙ্ক করতে আমাদের সাহায্য করে। সেজন্য যখন আমি মুখে উইচ হেজেলটা লাগাচ্ছি আমার পোর্সগুলো শ্রিঙ্ক হয়ে যাচ্ছে আর আমার অত ঘামও হচ্ছে। তবে এটা অ্যাকনের ক্ষেত্রেও খুব ভালো উপকারে দেয়, স্পেশালি যাদের সিস্টিক অ্যাকনে হয়, মানে পুঁজযুক্ত ব্রণ যেগুলো হয়, তাতে উইচ হেজেল একটু স্প্রে করে দিলে কিন্তু বেশ ভালো উপকার পাওয়া যায়। মানে একদমই 1-2 দিনের মধ্যে জিনিসটা কিন্তু অনেক কমে আসে। আমাদের মধ্যে অনেকে এই চড়া রোদে বেরোয়, তো বাড়ি যখন আসে রাস্তা থেকে ঘুরে, তো আমাদের স্কিনের মধ্যে জ্বালা ভাব অনুভব হয়। এছাড়া যারা ছেলেরা আছো তারা কিন্তু শেভ করবার পরে মুখের মধ্যে একটা জ্বালা ভাব তোমাদেরও অনুভূত হয়। এই যে জ্বালা ভাব বা ইরিটেশন যেটা আছে, তখন তুমি যদি একটু স্প্রে করে দাও মুখের মধ্যে উইচ হেজেল, এটা কিন্তু কমে যাবে। তার কারণ হলো এটা হচ্ছে একটা অ্যান্টিসেপটিক জিনিস। এটা তুমি কোনো জায়গা কেটে গেলে, অল্প পুড়ে গেলে, র্যাশ বেরোলে কোনো জায়গায়, তুমি এটা কিন্তু নির্দ্বিধায় ব্যবহার করতে পারো। কোনো খারাপ কিছু হবে না, বরঞ্চ এটা জায়গাটাকে হিল করতে সাহায্য করবে। তবে যে কোনো জিনিস ব্যবহার করতে গেলে একটু তো কাঠখড় পোয়াতেই হবে। তো যাদের অয়েলি স্কিন আছে তাদের জন্য কোনো প্রবলেম নয়, বাট যাদের নর্মাল স্কিন থেকে ড্রাই স্কিনের মধ্যে হয় তারা কিন্তু খুব বেশি এটা মুখে ব্যবহার করো না। কারণ এটা মুখের যেহেতু ঘামটা শুষে নেয় বা অয়েলটা শুষে নেয়, বারবার যদি তোমরা ব্যবহার করো তাহলে কিন্তু তোমাদের মুখের ন্যাচারাল অয়েলটা আরও বেশি এটা টেনে নেবে আর তোমার স্কিনটা আরও ড্রাই হয়ে যাবে। তো একটু বুঝে ব্যবহার করতে হবে। আরও একটা কথা বলি, যে কেটে গেলে বা পুড়ে গেলে বা র্যাশ হলে লাগাও, এটা কোনো অসুবিধা নেই। কিন্তু যদি অতিরিক্ত মাত্রায় পুড়ে যায় বা কেটে যায় তখন কিন্তু শুধু উইচ হেজেল লাগিয়ে কাজ হবে না, কারণ এটা খুব মাইল্ড। এটা অল্প মানে অ্যান্টিসেপটিকের কাজ করবে, কিন্তু যদি বেশি বাড়াবাড়ি কিছু হয় তখন কিন্তু ডাক্তার দেখিয়ে তোমাদের প্রপার ওষুধ যেটা আছে সেটা লাগাতে হবে বা খেতে হবে। সেই জিনিসটা তো তোমাদের করতেই হবে। এবার চলো দেখি উইচ হেজেলটা আমরা স্কিনে কীভাবে ব্যবহার করতে পারি। আমার কাছে নেচার তাত্ত্বার পিওর উইচ হেজেল এক্সট্র্যাক্ট আছে। তোমরা অ্যামাজন, নাইকা বা নেচার তাত্ত্বার যে অফিসিয়াল ওয়েবসাইট আছে তোমরা সেখানে অনায়াসেই পেয়ে যাবে। আর আমি নিচে আমার ডেসক্রিপশন বক্সের লিঙ্কও দিয়ে দেবো, যাতে তোমরা ওখান থেকে ডাইরেক্ট গিয়ে কিনতেও পারো। যদি প্যাকেজিংয়ের ক্ষেত্রে দেখি, সব থেকে ভালো যেটা সেটা হচ্ছে এটা একটা ব্রাউন কালারের গ্লাস প্যাকেজিংয়ে আসে, মানে এটা কাঁচের একটা বোতল। ব্যবহার করতে হয়তো একটু প্রবলেম হবে, কাঁচের বোতল, কিন্তু এটা প্লাস্টিক নয়, এটা প্লাস্টিক ফ্রেন্ডলি, এটা সবথেকে ভালো জিনিস। ওর একটা এরকম ছোটো প্লাস্টিকের ক্যাপ রয়েছে, এখানে একটা এরকম স্প্রে রয়েছে যেটা ব্যবহার করতে অনেক সুবিধা হয়। তুমি এরকমভাবে নিয়ে এভাবে মুখের মধ্যে স্প্রে করে দিতে পারো। ব্যবহার করা খুবই সোজা, কোনো অসুবিধা কিছু নেই। এভাবে তোমরা টোনার হিসাবে ইউজ করতে পারো। স্নান করে আসবার পরে তুমি মুখের মধ্যে একটু স্প্রে করে নিলে উইচ হেজেল দিয়ে, তোমার যে ময়শ্চারাইজার আছে তুমি সেটা লাগিয়ে নিলে, এভাবে একটা ব্যবহার করতে পারো। এছাড়াও তুমি যখনই ঘাম হচ্ছে খুব বেশি বা খুব মুখের মধ্যে গরম লাগছে, তখন একটু উইচ হেজেল স্প্রে করে নিলে পরে তোমার একটা ফেশিয়াল স্প্রের মতন কাজ করবে।
আর মুখের ঘামটাও এটা অনেকটা কন্ট্রোল করে দেবে। তুমি যদি ফেস প্যাক লাগাও, তুমি ফেস প্যাকের মধ্যেও কিন্তু এটাকে ইউজ করতে পারো। তুমি ধরো মুলতানি মাটি বা এরকম কোনো ফেস প্যাক তুমি লাগাচ্ছ, যেটা ডিআইওয়াই হয় আর কি বাড়িতে, তার মধ্যে ধরো ম্যাক্সিমাম আমরা রোজ ওয়াটারটা ইউজ করি। এবার রোজ ওয়াটারের সঙ্গে একটু উইচ হেজেল মিশিয়ে দিলে এটা আরও বেশি উপকারিতাটা বাড়িয়ে দেয়। তো কেমন লাগলো আমার ভিডিও আমাকে জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে, একটু হেল্পফুল মনে হয়, তাহলে আমার ভিডিওটা লাইক করো অবশ্যই। তার সঙ্গে যে সাবস্ক্রাইব বাটন আছে বাটনটা ক্লিক করে দিও, তার পাশে যে বেল আইকন আছে সেটাও ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওটা সবার আগে তোমার কাছে পৌঁছয়। আর কমেন্ট বক্সে আমাকে জানাতে কিন্তু একদমই ভুলো না যে আমার ভিডিও কেমন লাগছে, কোনটা ভালো হচ্ছে, কোনটা খারাপ হচ্ছে, তোমার কি মতামত বা আরও কি অন্য রকমের ভিডিও তোমরা আমার কাছ থেকে চাও, অবশ্যই আমাকে জানিও। চলো আবার দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এইটুকুনি। সুস্থ থেকো, ভালো থেকো, আর অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় দানের জন্য। বাই।